হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই পরিচিত কোম্পানি পাক কোম্পানি সিলিং ফ্যান নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে চান তারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে সেই সাথে যোগাযোগ করতে পারবেন। আর আজকে আপনাদের জন্য যে পাক পাঞ্জাবের যে আপনার পাক পারোয়ার যে সিলিং ফ্যানগুলো নিয়ে আসলাম, 3টা কালার। তাও আবার একটা জিনিস বলতে হবে, 5 পাকা ডিজাইনেবল সিলিং ফ্যান। আর 5 পাকার মধ্যে সবচেয়ে রাজকীয় যে মডেলগুলো হচ্ছে সেটা হচ্ছে গোল্ডেন কালার রাজকীয়, যেটা 2022-এর নতুন মডেল গোল্ডেন কালার। এটা এর আগে ছিল হচ্ছে অফ হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। এই দুইটাও 5 পাকার। 5 পাকার মধ্যে আমি 3টা কালার আপনাদেরকে আজকে সরাসরি দেখাচ্ছি। এর মধ্যে আমি দেখেন, এটা আমি একটা জিনিস আপনাদের দেখাচ্ছি। এর মধ্যে আরেকটা জিনিস হচ্ছে যে 100% এনার্জি সেভিং, যেটা মাত্র 1 থেকে 150 টাকার মধ্যে কারেন্টের বিল চলে আসবে মাত্র 5 পাকার মধ্যে। বাতাস হবে এসির মতো ঠান্ডা, যেটা পাবেন হচ্ছে অ্যালুমিনিয়াম পাকা। এই যে দেখেন 100% এনার্জি সেভিং, কম মানে বিদ্যুৎ বিল যে কম আসবে সেটা তার প্রমাণ। তার মডেল নাম্বার হচ্ছে AVIONICS। সবচেয়ে একটা জিনিস কিন্তু যারাই অর্ডার করতে চান অবশ্যই মডেল নাম্বারগুলো অবশ্যই বলবেন। এই যে AVIONICS মডেল পাক পারওয়াজ মেড ইন পাকিস্তান। এটা প্রত্যেকটা দেশে ইম্পোর্ট হচ্ছে। দেখেন প্রত্যেকটা দেশে হচ্ছে, আমাদের দেশেও বাংলাদেশ ইম্পোর্ট হচ্ছে। এই যে দেখেন, এটা কালার পাবেন 3টা, অফ হোয়াইট কালার, গোল্ডেন কালার অ্যান্ড ব্ল্যাক কালার। এই যে দেখেন পাক পারওয়াজ মেড ইন পাকিস্তান। দেখেন 50 বছর ধরে আপনার বাংলাদেশে প্রোডাক্টগুলো চলতেছে। এই যে দেখেন ডিটেলগুলো দেখেন। এই যে দেখেন এর মধ্যে 50 বছর ধরে বাংলাদেশে ওরা একসাথে ব্যবসা করতেছে। মেড ইন পাকিস্তান পাক পারওয়াজ মেড ইন পাকিস্তান। এই যে গোল্ডেন কালারের মধ্যে সবচেয়ে চমৎকার একটা ফ্যান। এই যে দেখেন রাজকীয় যেটা ভাব চলে আসবে সেটা হচ্ছে রাজকীয় গোল্ডেন কালার প্যাক। আর এর মধ্যে দেখেন এটা পাখাটা কিন্তু আপনার চাক্কু পাকার কারণে কিন্তু বাতাসটা স্মুথ ঠান্ডা পাবেন। দেখেন পাখাটা দেখেন কতটা মোটা। আমি একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, অ্যালুমিনিয়ামের পাখার কারণে দেখেছি কতটা মোটা অ্যান্ড কতটা সুন্দর একটা ডিজাইন। 5 পাকার মধ্যে গোল্ডেন কালার 2022-এর। আর এটার সাথে ব্ল্যাক কালার, এটার সাথে অফ হোয়াইট কালার। দেখেন বডিটা কতটা মোটা। আমি একটা জিনিস আপনাকে দেখাই দিচ্ছি। দেখেন এই যে দেখেন বডিটা কত মোটা। দেখেন মানে যা করবে মনের মতো বাতাস পাবেন, স্মুথ ঠান্ডা বাতাস। এই যে দেখেন ফুল ঠান্ডা বাতাস পাবেন, এসির মতো, যেটাকে বলা হয় এসির মতো ঠান্ডা বাতাস। এই যে আরেকটা জিনিস হচ্ছে এটা RPM কত। এটা আমি একটা জিনিস আপনাদেরকে বলে দিচ্ছি, এটা RPM হবে 340 RPM এর সিলিং ফ্যান। আমি একটা জিনিস দেখাচ্ছি, এর মধ্যে ওয়াটটা আমি বলে দিচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, এর মধ্যে আমি একটা জিনিস দেখাচ্ছি, এটা কিন্তু 56 ইঞ্চি হয়। আর প্রত্যেকটা অনেকে বলে যাবে 48 ইঞ্চি বা 36 ইঞ্চি। পাকিস্তান ফ্যান কোনো দিন 36 ইঞ্চি করে নাই, সেক্ষেত্রে এটা প্রত্যেকটা 56 ইঞ্চি হয়। এটা ওয়াট খাবে মাত্র 75। বিদ্যুৎ বিল সবচেয়ে কমের মধ্যে। এর মধ্যেই বললাম যে আপনাদেরকে যে এনার্জি সেভিং ফ্যান যেটাকে বলা হয়, বিদ্যুৎ বিলের মধ্যে সবচেয়ে কম খরচ যেতে। এটা ভোল্টেজ খাবে 320। আর হচ্ছে RPM, এই দেখেন RPM রয়েছে 340 RPM। 100% কপার ওয়েট গ্যারান্টি। দেখেন 100% কপার। আর এই যে পাক পারওয়াজ, এই যে মেড ইন পাকিস্তান। অবশ্যই পাকিস্তানি ফ্যানের মধ্যে এই জিনিসগুলো দেখে নেবেন, অবশ্যই অরিজিনাল কিনা সেটা আমি কীভাবে বুঝবেন আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে প্রত্যেকটা জায়গায় খোদাই করা লেখা আছে। দেখেন এই যে পাক পারওয়াজ, তারপরে যে আপনার মেড ইন পাকিস্তান। এই যে দেখেন মেড ইন পাকিস্তান, কোনো স্টিকার না কিন্তু। তারপরে যে 100% যে পিওর কপার, এই যে 100% পিওর কপার। প্রত্যেকটা ফ্যানের মধ্যে যেন বলেন ব্ল্যাক কালার অ্যান্ড অফ হোয়াইট কালারের মধ্যে প্রত্যেকটা জায়গায় কিন্তু খোদাই করে লেখা দেখে নেবেন। এর মধ্যে আমি RPMগুলো আপনার ডিটেল বলে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে দেখেন 75 ওয়াট, তারপর 340 RPM। এই যে পাক পারওয়াজ সিলিং প্রাইভেট লিমিটেড, গুজরাট, মেড ইন পাকিস্তান। মানে এতটা সুন্দর রাজকীয়ের মধ্যে গোল্ডেন কালারের মধ্যে সবচেয়ে ভালো একটা মানের ফ্যান। অ্যালুমিনিয়াম পাখা, 100% কপার। 100% কপারের মধ্যে পেয়ে যাবেন 5 পাকা ডিজাইনেবল সিলিং ফ্যান। এর মধ্যে এটা ওয়ারেন্টি অ্যান্ড প্রাইস আমি সেটা বলে দিচ্ছি আপনাদেরকে। এটা ওয়ারেন্টি পাবেন, 3টার ওয়ারেন্টি পাবেন আপনি 20 বছর। 20 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি সার্ভিসিং করে দেবে, যেই কোনো প্রবলেম। এটার ওয়ারেন্টির কথা বলে দিলাম। অ্যান্ড
অরিজিনাল কীভাবে চিনবেন সেটাও কিন্তু বলে দিলাম। তার সাথে পেয়ে যাবেন এই যে ককগুলো, প্রত্যেকটা কক পেয়ে যাবেন সাথে করে, সাদার সাথে সাদা, কালোর সাথে কালো, গোল্ডেনের সাথে গোল্ডেন কক পেয়ে যাবেন। আর ওরিয়ন ইলেকট্রনিক্স সবসময় কম দামের মধ্যে নিয়ে আসে সবচেয়ে ভালো মানের ফ্যান। যেটা পাক পারওয়াজের মডেল, এভিনিক্সের মডেল পাবেন 2022-এর যে রাজকীয় মডেল 3টা কালার, এটার মাত্র 10,500 টাকা। 10,500 টাকার মধ্যে সবচেয়ে বিগ বড় মোটর পেয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে এসে কেনার হতে চান তারা আমাদের শোরুমে এসে কেনার হতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়ন ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দেওয়া থাকবে, সে সাথে যোগাযোগ করতে পারবেন। এর মধ্যে আরেকটা জিনিস আমি বলে দিচ্ছি, এটার পাখাটা কিন্তু আগে ছিল আপনার হচ্ছে গাম সিস্টেম, এখন কিন্তু প্রত্যেকটাতে স্ক্রু সিস্টেম। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।